রমজান ভাই, শুনলাম আজকে নাকি এসিতে ধামাকা অফার দিচ্ছেন। অবশ্যই আছে। গ্রি এসির উপর ধামাকা অফার থাকবে। গ্রি এসির উপর? গ্রি এসির উপর ধামাকা অফার থাকবে। ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটা এসি আমরা দেখাবো এবং এই এসির উপরে ধামাকা অফার থাকবে। মানে ইনভার্টারও থাকবে, নন ইনভার্টারও থাকবে। এটা কত টন হবে? কোনটা কত টন হবে? আমাদের একটা আছে 2 টন, একটা আছে 1.5 টন, একটা আছে 1 টন। মানে তিনটা সাইজের হবে। তিনটা সাইজের হবে। ওকে, দেখেন আমরা কিন্তু আজকে গ্রি ব্র্যান্ডের ইনভার্টার এবং নন ইনভার্টার এসি দেখব। গ্রি আসলে গ্রি হলো আপনার বর্তমানে বাংলাদেশে না, পুরো ওয়ার্ল্ডের নাম্বার 1। গিরির কথা মানে বাড়তি কোনো কথা বলার দরকার নেই। বা গিরি এসি আছে, দাম কত বাই দেন, বিল করেন, শেষ হয়ে যায়। ঠিক আছে, গিরি এসি নিয়ে বেশি কথা বলতে হয় না। ঠিক আছে, অতএব সেই গিরি এসি আজকে আমরা একটা অফার দিব। হয়তো অনেক সময় দেখা যাচ্ছে এগুলোর দাম সবসময় বাড়েই, মানে দাম যত বাড়ে কিন্তু কমে না। ঠিক আছে, তো আমরা আজকে যে আমরা এসিগুলো দেখাচ্ছি গিরির, সেটা হলো আপনার এই 2 টন, 1.5 টন, 1 টন। ওকে, এখানে এই তিনটা সাইজের হবে, 2 টন, 1.5 টন, 1 টন। জি, এগুলো তো সবগুলাই আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, প্লাস এনার্জি সেভিং থাকবে। আমি আপনাকে বলে দিচ্ছি, যেটা আপনার এই নন ইনভার্টার এসি, সেটার 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। আর যেটা আপনার ইনভার্টার আছে, সেটা গ্যারান্টি থাকবে আপনার যে 10 বছর। 10 বছরের। 10 বছর। ওকে, ঠিক আছে। আর এগুলা ফিটিং করার যাবতীয় যে পার্টস লাগে সবগুলো কি দেওয়া থাকবে? সবগুলো अवेलेबल থাকবে। মানে একটা সাইজ অনুযায়ী দেওয়া থাকবে। আমি আপনাকে দেখাচ্ছি, এটা হলো আপনার আউটডোরের লাইন। এই দেখেন, এখানে আপনার এখানে সব পার্টস গুলো দেওয়া আছে, দেখেন। দেখছেন, এই দেখেন সব দেওয়া আছে সাথে। তবে অ্যাঙ্গেলটা এক্সট্রা নিতে হবে। অ্যাঙ্গেল তো এর সাথে থাকে না, অ্যাঙ্গেল আপনাকে আলাদা কিনে নিতে হবে। মানে এই এসির সাথে যা থাকে সবই দেওয়া হবে। সবই দেওয়া হবে, আর এগুলো 100% কপারের। ওকে, ঠিক আছে। আসলে কি জানেন, এখন এসির ভিতরে একটা মানুষ কপার ছাড়া মানে দেয় না, বুঝছেন না। ভালো ভালো ব্র্যান্ডের এসিগুলো, যেগুলো নন ব্র্যান্ড, সেগুলো তো কোনো কথাই নেই, যে অন্য অন্য নন ব্র্যান্ডের এসি চালাতে হবে বিভিন্ন কথা বলে। ঠিক আছে, তো এই এসিগুলোর গুণগত মান ভালো, কোয়ালিটি ভালো। ঠিক আছে, কারণ গিরি তো স্ট্যান্ডার্ড তাদের মান বজায় রাখে, কারণ গিরি এসিতে কোনো কমপ্লেন নেই। যদি আপনার গিরি আপনার এই ইনভার্টার এসি এবং নন ইনভার্টার এসি সবগুলো আমাদের কাছে আছে। যেটা আপনার নন ইনভার্টার এসি যেগুলো আছে, সেগুলো আপনার অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। আচ্ছা, এখন এটার সাইজ অনুযায়ী প্রাইসটা একটু জানতে চাচ্ছিলাম। অবশ্যই আমরা বলি, আমরা এখন বর্তমানে নন ইনভার্টার আমাদের এখানে ডিসপ্লে করা আছে। নন ইনভার্টার আমরা ইনভার্টার প্রাইসটা আমরা বলে দিব নেক্সট ভিডিওতে, আপনি ইনভার্টারটা দেখতে পাবেন। ঠিক আছে, আজকে আমরা নন ইনভার্টার প্রাইসটা বলবো এবং ইনভার্টার প্রাইসটা বলে দিব। তো আমরা ডিসপ্লেতে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হবে নন ইনভার্টার। আচ্ছা, যেটা 2 টন নন ইনভার্টার, যেটা 2 টন নন ইনভার্টার, এটা হলো 65,000 টাকা। এটা হবে 65,000 টাকা। 65,000 টাকা। আর এটার ইনভার্টার যেটা হবে, আর যেটা ইনভার্টার হবে, ওইটার রেট হবে আপনার 75,000 টাকা। 75,000 টাকা। 75,000 টাকা, মানে আপনার 10,000 টাকা কম বেশি হবে, কম বেশি, ইনভার্টার এবং নন ইনভার্টার। ওকে, আর যেটা আপনার আছে আপনার 1.5 টন, এটা হলো আপনার 55,000 টাকা নন ইনভার্টার, আর ইনভার্টার 65,000 টাকা। 65,000 টাকা। 1.5 টন 65,000 টাকা এবং 55,000 টাকা। আর যেটা আপনার 1 টন আছে, সেটা দাম পড়বে আপনার 45,000 টাকা, আর হলো 50,000 টাকা। ওকে, 50,000 হবে ইনভার্টারটা, আর নন ইনভার্টার হবে 45,000 টাকা। আমরা কিন্তু আজকে ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটার প্রাইস আমরা এখন ওটা সাধারণ একটা আইডিয়া দিয়ে দিলাম। নেক্সট টাইমে আমরা আপনার এই যেটা আপনার ইনভার্টার আছে, সেটা আমরা আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমরা দেখাবো। আর এগুলোর ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম? আর এগুলোর ক্ষেত্রে যেগুলো নন ইনভার্টার সেগুলো 5 বছরের, আর যেগুলো ইনভার্টার সেগুলো 10 বছরের। আর আমরা বলে দিছি এই অফার কিন্তু একবারে চাঁদ পর্যন্ত থাকবে। ওকে, মানে এই আগামী ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে। আর এটা যদি কেউ ফিটিং করে নিতে চায় সেক্ষেত্রে, আর যদি কেউ ফিটিং করে নিতে, সেই জন্য ফিটিংয়ের জন্য আপনার সেই ঢাকার ভিতরে হোক, আপনার 1500 টাকা ফিটিং চার্জ লাগবে। আর যদি অ্যাঙ্গেল নেন, অ্যাঙ্গেলের জন্য 1500 টাকা লাগবে। ওকে, আর ঢাকার বাইরেও সেম হবে? না, ঢাকার বাইরের জন্য আপনার আলাদা, সেটার জন্য হয়তো বাড়তে পারে। সেটা আমাদের ওই এরিয়া থেকেই, আপনার যে এরিয়া হবে ওই এরিয়া থেকে টেকনিশিয়ান যাবে, এটা ঢাকা থেকে যাবে না। যেহেতু আপনার গিরি নেবেন, গিরির টেকনিশিয়ানই থাকবে। কেউ যদি সরাসরি শোরুমে এসে নিতে চায়, ও মাশাআল্লাহ, খুবই ভালো। শোরুমে এসেও আপনারা নিতে পারবেন। আমি তো আরও চাই যে আপনার আমার শোরুমে আসেন, শোরুমে দেখে শুনে তারপর প্রোডাক্টটা কিনেন। ওকে, শোরুমের ঠিকানাটা একটু জানতে চাচ্ছি। শোরুমের ঠিকানা 1, 2 এবং 21, 22, 23 ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস দিলে ঢাকা নিউ মার্কেট। আপনার মার্কেট ঢুকে হাতের ডান দিকে 1 এবং 2 নম্বর শোরুমটা। আর যদি কেউ বাসায় বসে প্রোডাক্ট অর্ডার করতে চায়, সেক্ষেত্রে বিকাশ কিংবা রকেটে কিছু অগ্রিম পেমেন্ট অবশ্যই আমাদেরকে প্রথমে ফার্স্টে 5,000 টাকা বিকাশ করতে হবে। একমাত্র ডিএনএসটুকুই আপনি পেমেন্ট করতে হবে, অন্য কারো পেমেন্ট করেন কিনা জানি না, তবে আমাদেরকে পেমেন্ট করতে হবে। আমাদের পেমেন্টে দেখেন আমাদের এই নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে, এই ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা খুব সহজেই আপনাদের সব ডিটেলসটা জানতে পারবেন। আর এগুলো তো বড় আইটেমস, কেউ যদি ইএমআই তে নিতে চায় সেটা নেওয়া যাবে? আমাদের সবগুলো প্রোডাক্টে ইএমআই হবে। ঠিক আছে, সেই ক্ষেত্রে মানে 5,000 টাকার বেশি প্রোডাক্ট নিলে ইএমআই হবে? ইএমআই হবে 5,000 টাকা না, আপনি দেখা যায় যাই নেন না কেন,
আপনার 5,000 টাকা কেউ ইএমআই করতে চায় না, ঠিক আছে। তারপর আপনি যদি বলছেন 5,000 টাকা হলে ইএমআই হবে, সেক্ষেত্রে 8.5 থেকে 10.5% যোগ হতে পারে। ওকে, মানে আপনার 3 মাস 6 মাস আমাদের 12 মাস সব এরকম ইএমআই আছে, আপনি যে আইটেম নেন না কেন আমাদের ইএমআই অ্যাভেলেবেল আছে, যে কোনো ব্যাংকের ইএমআই। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা গ্রি ব্র্যান্ডের ইনভার্টার এবং নন ইনভার্টার এসি খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন ডিএন স্টোরের শোরুমে, এবং চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করেও কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অল বাজিয়ে দিবেন।